আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আমার আজকের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আমি রহিমসে কিছু শপিং করেছিলাম, আর সেই শপিংগুলো আমি বাসায় এসে কিভাবে সব কিছু গুছিয়ে রেখেছি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর যারা ইউকেতে থাকেন, লন্ডনে থাকেন, তারা তো রহিমস শপিংস যে গ্রোসারি শপটা আছে এটাকে চেনার কথা। এটা হচ্ছে মাইল্যান্ডে পড়েছে। তো এখান থেকে আমি সবসময় শপিং করে থাকি। তো এবারও তাই করেছি, যেহেতু আমার বাসা নিয়ে একটা সমস্যার মধ্যে ছিলাম আমি, যার কারণে আমার এরকম মান্থলি শপিংগুলো করা হচ্ছিল না। তো এখানে আমি শপিং করে এসেই সাথে সাথে একটি বেগুন ভেজে নিয়েছি। নিয়ে তারপরে আমি এই বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে তারপরে সবগুলো শপিং গুছিয়েছি। আর বেগুনটা খুব মানে একদম তাজা ছিল, যার কারণে সাথে সাথে এসেই আমি এটাকে ভেজে নিয়েছিলাম। তো ভেজে ভাত টাত খাওয়ার পরে আমি এখন শপিংগুলোকে গুছাতে বসে গিয়েছি। কথা আমি জানি আমার আজকের ব্লগটি দেখে অনেকেই হয়তো বলবেন যে এত শপিং এগুলো দেখাতে হয় নাকি, বা গরিবকে দেন না কেন। তো যারা এরকম কমেন্ট করবেন তাদের জন্যই আমি আগে থেকেই বলে রাখছি, গরিবকে যতটুকু দেওয়ার ততটুকুই দেওয়া হয়। আর আমাদের যেহেতু এখানে অনেক ব্যস্ত লাইফ, আমরা এভাবে ডেইলি শপিং করে এনে খাওয়া পসিবল হয় না। আর যারা বাইরে কাজ করেন তাদের জন্য তো আসলেই অনেক কষ্টকর একটা জিনিস, যে সব সময় শপিং করাটা হয় না, সময় স্বল্পতার কারণে। তো যার কারণে আমি এইভাবে শপিং একসাথে করে ফেললে আমার কাছে মনে হয় যে ইজি হয়। কারণ কাজ থেকে বের হতে হতে অনেক সময় আছে সবগুলো ক্লোজ হয়ে যায়, যেটা আমি নিতে চাই সেটা আমি সেদিন হয়তো পাই না। তো এই কারণে আমি এইভাবে মানে মান্থলি শপিংটা করে ফেলি আর কি। তো দয়া করে কেউ এরকম বাজে কমেন্ট করবেন না প্লিজ। তো এখানে আমি কিছু শপিং নিয়ে এসেছি, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে সব কিছুকে সুন্দর করে আর কি ফ্রিজারে রাখি। তো যেহেতু আমি জব করি, যার কারণে আমার কাছে মনে হয় আমি এইভাবে যদি একসাথে সব কিছু শপিং করে রেখে দেই, হঠাৎ যে কোনো জিনিস খেতে ইচ্ছে করলেও খাওয়া যায়। আর যারা ইউকেতে থাকেন তারা তো জানেনই যে সব সময় যদি আপনি 1 কেজি করে মিট বা ভেড়ির মাংস বা যে কোনো জিনিসই আনতে যান, তখন প্রাইসটা কিন্তু অনেক বেশি পড়ে। আর যদি আপনি একটা ফুল শিপ নিয়ে আসেন, আর হচ্ছে যদি গরুর মাংস একসাথে 5 কিলো কিনেন, তো মানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসও পড়ে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে এভাবে যদি মান্থলি একটা শপিং করা যায় তাহলে সবার জন্যই ভালো হয়। তো এই জন্যই আমার করা। তো আমি আবারও বলছি, কেউ কিন্তু কোনো মানে এরকম কমেন্ট করবেন না যে গরিবরা খেতে পারছে না বা কিছু। আমি যখন ব্লগটি বানাচ্ছিলাম তখন আমার মাথার মধ্যে এই একটা জিনিসই ঘুরপাক খাচ্ছিল যে অনেক ভাই বোনরাই আছেন এসে এখানে কমেন্ট করবেন, তো এটা দেখলে খুব খারাপ লাগবে। তো গরিবের যতটুকু পাওয়ার ততটুকু তো গরিব পাবেই। গরিবকে তো আর না দেয়া হয় না, সবসময় দেওয়া হয়। তো এখানে আমি একটা সিলা বাসমতি নিয়ে এসেছি আমি একটা রেসিপি বানানোর জন্য। আর এখানে কালিজিরার চাল নিয়ে এসেছি পোলাওয়ের জন্য। আর এই কালিজিরা চালটা দিয়ে পোলাওটা অনেক ভালো লাগে। আর এখানে লতির প্যাকেট নিয়ে এসেছি। লতির প্যাকেটের সাথে একদম চিংড়ি মাছ দেওয়া, সাথে খুব মানে ইজি হবে শুটকি দিয়ে রান্না করতে। আর একটা তেলাপিয়ার মাছের প্যাকেট নিয়ে এসেছি, এটাকে আমি ভেজে খেতে পছন্দ করি। আর নিয়ে এসেছিলাম এখানে কিং প্রন এক প্যাকেট। এই কিং প্রনটা দিয়ে আমি একটা মানে অনেক দিন থেকেই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল একটু কিং প্রন দিয়ে মালাইকারি বানিয়ে খাবো। তো বানাবো অবশ্যই, আর যখন বানাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে একটা মিরকা মাছ নিয়েছি, আর মিরকা মাছটা আমার অনেক ফেভারেট। আমি সব মাছগুলো খেতে পারি না, যেমন বোয়াল মাছ, তারপরে আইড় মাছ, এগুলো আমি পছন্দ করি না আর আমি খেতেও পারি না।
তো মিরকা মাছটা আমার কাছে ভালো লাগে, ভাজি করে খেতেও ভালো লাগে, তরকারি রান্না করেও খেতে ভালো লাগে। আর এখানে একটা নিয়েছি ভুঁড়ি। তো ভুঁড়িটাও অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল, যেহেতু আমার বাসার সমস্যার কারণে আমি ফ্রিজ অফ করে রেখে দিয়েছিলাম, শপিং তেমন একটা করা যাচ্ছিল না, অনেক সমস্যার ফেস করতে হয়েছে আমাকে এভাবে। তো এখন যেহেতু আমি ফ্রিজটা খুলে ফেলেছি আর অনও করেছি, তাই আমি এভাবে একসাথে শপিং করে নিয়েছি। তো এখানে আমি 10 কিলো নিয়েছি গরুর মাংস। তো গরুর মাংসগুলো অনেক ফ্রেশ ছিল, ভালোই ছিল। আরেকটা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি আমি রহিম থেকে শপিং করে, সেটা হচ্ছে ওরা আমাকে যে প্যাকেজিংয়ের ব্যাগ দিয়েছে মাত্র 7 থেকে 8টা ব্যাগ হবে, অথচ আমি তাদের কাছে এত শপিং করেছি যে আমার এইগুলো রাখার মতো এখন আমি ব্যাগ নিয়ে খুব বেশি বিপাকে পড়ে গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই কয়েকটা ব্যাগ ওরা আমাকে দিয়েছে। তো আমি ওদের কাছ থেকে ফুল একটা শিপ নিয়েছি, গরুর মাংস নিয়েছি 10 কিলো। তো চিকেন নিয়েছি আমি 1 বক্স হচ্ছে রোস্টার চিকেন, আমি 10টা নিয়েছি বেবি চিকেন। আর নিয়েছি হচ্ছে বোনলেস চিকেনের একটা বক্স। তো এত সব কিছু আমি কিভাবে ব্যাগ দিয়ে ম্যানেজ করব, আমি মানে বিপাকে পড়ে গিয়েছিলাম। তো আল্লাহ সাহায্য করেছেন এটাই যে আমার বাসায় জিপ ব্লক ব্যাগগুলো ছিল, পরে আমি সেই ব্যাগগুলো দিয়ে এগুলো প্যাকেজিং করেছি আর কি। তো গরুর মাংসগুলো আমি ব্যাগে রেখে এখন ফ্রিজে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আমি রোস্টার চিকেন নিয়েছিলাম, রোস্টার চিকেনের একটা বক্স ছিল। তো ওরা কেটে কেটে এইভাবে ব্যাগে দিয়ে দিয়েছে, কয়টা একটা বক্সে কয়টা ছিল আমি এখনও দেখিনি। তো এভাবে কারি পিস করে কেটে দিয়ে দিয়েছে। আর আমার আজকের ব্লগটা আমি বলবো যে আমার যে বাংলাদেশের ফ্রেন্ড বন্ধুরা আছে, ওরা আমাকে সবসময়ই বলে যে তুই যখন শপিং করিস, তুই তো শপিং করে এনে শুধু মানে যেগুলো জামা কাপড় এগুলোই দেখাই, আমি কীভাবে গ্রোসারি শপিংগুলো করি বা কীভাবে আমি রাখি এগুলো দেখানোর জন্য। তো ওদের রিকোয়েস্টেই আসলে আমি চিন্তা করেছি যে ঠিক আছে, তাহলে আমি এভাবে একটা ব্লগ শেয়ার করব। ওরা দেখতে চায় যে আমরা এখানে কীভাবে সব কিছু ম্যানেজ করি। তো এই আর কি। তো এখানে বেবি চিকেন নিয়েছি 10টাকে ওরা 4 পিস করে কেটে দিয়েছে। তো ব্যাগের দুঃখের কথা তো আর আগেই বলে ফেলেছি যে ওরা আমাকে ব্যাগই দিল না। আমি আসলে কমপ্লেন করব এই জিনিসটার জন্য, যে এত শপিং করার পরে ব্যাগ যদি আমাকে 7-8টা, আমি বারবার বলছিলাম ওর টিলোতে দাঁড়িয়ে আমি বলেছি যে আমাকে কি ব্যাগ দেওয়া হয়েছে কি না, কারণ আমি বাসায় জানি যে আমার সেরকম পলিথিন ব্যাগগুলো নাই। তো হঠাৎ করেই মনে হয়েছে যে আমার কাছে জিপ ব্লক ব্যাগগুলো আছে, তো তারপরে ওই ব্যাগগুলো আর কি কাজে লাগালাম। আর এখানে বেবি চিকেনগুলোকে আমি 6 পিস করে একটা ব্যাগে এভাবে একটা করে প্যাকেট করে রেখে দিয়েছি। আর এখানে বোনলেস চিকেন নিয়েছি আমি একটা বক্সের মধ্যে ছিল 10 কিলো। তো এগুলোকেও আমি এভাবে প্যাকেট করে রেখে দিব, যেন আমি যে কোনো সময় বের করে যে কোনো কিছু করতে পারি আর কি। তো এগুলোকে কেটে আমি, আর এইখানে যে ওরা বোনলেস চিকেনটা যে বোলের মধ্যে দেয় আর কি, এই বোল 2টা আমি রেখে দিয়েছি। নর্মালি আমি এভাবে রাখি না, আর যেহেতু আমার সব কিছু বলেছি আপনাদেরকে যে মানে বক্সের মধ্যে ঢুকিয়ে ফেলেছি, যার কারণে এই 2টা বোলও আমি রেখে দিয়েছি ভালো করে ওয়াশ করে, যেন আমি কোনো কিছু মানে ওয়াশ করার জন্য কাজে লাগাতে পারি আর কি। তো এই এইভাবে আমি চিকেন নিলে আমার কাছে মনে হয় যে প্রাইসটা অনেক কম পড়ে যদি আপনি একসাথে 5 কিলোর বক্স অথবা 10 কিলোর বক্সটা নিয়ে নেন। আর যে দেখা যায় যে আপনি যদি 1 কিলো করে কিনেন তাহলে প্রাইসটা আরও অনেক বেশি পড়ে। তো আমি এইভাবে করি বক্সটা কিনে, কারণ আমার ছেলে এই বোনলেস চিকেন দিয়ে যে কোনো খাবার আপনি বানিয়ে দিলে ও মানে এটা ও অনেক পছন্দ করে। তো ওর জন্য আমার সবসময় বোনলেস চিকেনটা রাখা লাগে আর কি। ও মানে বোনলেস চিকেন দিয়ে রাইস বানিয়ে দিলে বা নুডলস বানিয়ে দিলে, যে কোনো জিনিস আপনি যদি বোনলেস চিকেন দিয়ে ওকে বানিয়ে দেন ও অনেক পছন্দ করে। তো মিটটা বেশি খেতে চায় না এই।
আর এখানে আমি একটা পুরো ভেরি কিনেছি। তো ভেরির একটা লেগ আমি এভাবে কেটে নিয়েছি বড় বড় পিস করে পুরো লেগটাকে। এটা আমি একটা বিরিয়ানি বানানোর জন্য পুরো লেগটাকে এইভাবে বলেছি যে আমাকে বড় বড় করে পিস করে কেটে দেওয়ার জন্য। তো এই লেগটা আমি এভাবে আর কি রেখে দিব। যখন আমি একটা বিরিয়ানি বানাই তখন আমি এই লেগের পিসটা দিয়ে বানিয়ে ফেলবো। আর এখানে তো ভেরির সাথে ওরা কিমা দিয়েছে এতটুক, মেবি 1 কিলো or 2 কিলো হবে। আমি পুরা মানে বুঝতে পারছি না আর কি। আর এখানে ভেরির সাথে আমার দিয়েছে ওরা চাপ। তো ল্যাম চাপগুলো আসলে আমার ছেলে অনেক পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি ল্যাম চাপ। তো আপনারা এটাও দেখেন যে যদি আমরা 1 কিলো করে ল্যাম চপগুলো কিনি তাহলে আমাদের কিন্তু প্রাইস অনেক বেশি পড়ে। আর আপনি যখন একটি ভেরি পুরো কিনে আনবেন তখন কিন্তু আপনি অনেক কিলো চপ পেয়ে যাচ্ছেন ভেরির সাথেই। তো এই জন্য এই সব কিছু মিলিয়েই আমি কিন্তু মানে এরকম শপিং করতে পছন্দ করি। তো জানি না আমার মতো আরও কারা কারা এইভাবে করেন। তো চাপগুলোকেও আমি এখানে কয়েকটা প্যাকেট বানিয়ে নিচ্ছি। আর ভেরিটা আসলে অনেক বড় ছিল, 40 কিলো ভেরি ছিল। তো যার কারণে চাপগুলো অনেক বেশি পেয়েছি। তো সব কিছু আমি এইভাবে প্যাকেজিং করে রেখে দেই আর কি। তো আমার জন্য ইজি হয়। কাজে যাওয়ার সময় আমি কোনো একটা আইটেম যদি আমার বাসায় এসে রান্না করার প্ল্যান থাকে তো আমি বাসায় আসার 1 ঘন্টা আগে আমার বাসায় বলে দেই যে এই জিনিসটা বের করে রাখো। তো বের করে রেখে দিলে আমি এসে সাথে সাথে এটা করে ফেলতে পারি, এই আর কি। তো এইখানে হচ্ছে মাংস আর হাড্ডি ওরা আলাদা করে দিয়েছে। এখন আমাকে এগুলোকে মিক্স করে তারপরে প্যাকেজ করতে হবে আর কি। সব কিছুকে একসাথে ভালো করে মিক্স করে তারপরে আমি প্যাকেট করে ফেলবো, কারণ এখানে ওরা হাড্ডি আর মাংসগুলোকে 2 ব্যাগে দিয়েছে আর ওরা তো এইভাবেই দেয়। তো সব কিছুকে মেশাতে আসলে একটু কষ্টই হয়েছে, কিন্তু মানে একদিন একটু কষ্ট করলে আর পুরো মাস একটু আরামেই খাওয়া যাবে, কারণ ঝামেলা কম থাকবে, আমি যেটা মনে করি আর কি। তো এখন মাংসগুলোকে আর হাড্ডিগুলোকে আমার খুব ভালো করে মিক্স করে নিতে হচ্ছে। যেহেতু 2 ব্যাগে 2টা ছিল, তো এগুলোকে ভালো করে মিক্স না করে নিলে দেখা যাবে যে কোনোটার মধ্যে হাড্ডি বেশি পড়ে গিয়েছে, কোনো ব্যাগের মধ্যে হাড্ডি কম পড়ে গিয়েছে, এরকম হবে। তো যার কারণে মানে একটু ভালো করে মিক্স করে তারপরে আমি এগুলোকে ব্যাগে ব্যাগে করে ফেলবো। তো আমার একটা আন্দাজ হয়ে গিয়েছে আমার মানে আমাদের রান্নার জন্য কতটুকু লাগবে। তো এইভাবেই সবসময় করে থাকি, যার কারণে আমি দেখিয়ে দিব কিভাবে আমি মানে আমরা প্যাকেটটা করি আর কি। তো গেস্ট আসবে, গেস্ট আসার অনুযায়ী আর কি 1 প্যাকেট 2 প্যাকেট বা 3 প্যাকেট এইভাবে বের করলেই হয়ে যায়। যেহেতু অনেক দিন থেকে এইভাবে করি যার কারণে একটা আন্দাজও হয়ে গিয়েছে। তো আমি একটা ভুল করেছিলাম, আর ভুল বলবো না, মানে গ্লাভস আমার হাতের পাশে ছিলও না যে আমি গ্লাভসটা পরে নিব, তাহলে ভালো হতো, কারণ হাড্ডিতে আমার হাতগুলো অনেকবার কেটে গিয়েছিল। তো গ্লাভস আমি কোথায় রেখেছি আর খোঁজার সময় পাইনি বা পরিনি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এক বাটি এক বাটি করে আমি এভাবে প্যাকেট করে নিব। তো এটা আমার জন্য অনেক ইজি মনে হয়। তো আমরা যখন বাসার লোক আমরা যখন রান্না করি আর কি বাসার সবার জন্য, তখন এইরকম 1 ব্যাগ রান্না করলেই আমাদের হয়ে যায়, যেহেতু আমরা মানে ডেইলি সেম কারি তো আর ডেইলি খাওয়াও যায় না, তো হয়ে যায়। আর গেস্ট আসলে এটার সাথে আরও 1 প্যাকেট 2 প্যাকেট এভাবে বাড়িয়ে নেওয়া যায়। তো এখানে আমার সবগুলো ব্যাগ করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব আমি কিভাবে ফ্রিজারটাকে অর্গানাইজ করে রেখেছি। তো আমার এখানে উপরে পরোটা তারপরে রুটি নিয়ে এসেছিলাম, রুটি সেগুলো এইভাবে রেখেছি, আর কাবাব টাবাব এরকম উপরে থাকে। আর হচ্ছে এই ড্রয়ারটাতে রেখেছি ভেড়ির মাংস, একটাতে রেখেছি গরুর মাংস,
আর একটাতে রেখেছি রোস্টার চিকেন আর একটাতে বেবি চিকেন। তো আমি মাছগুলো রেখেছি আরেকটা ফ্রিজারের মধ্যে, যেহেতু এটার মধ্যে আর জায়গা নেই। তো ওই ফ্রিজারও আমার এরকম ড্রয়ার করা, তো ওই ফ্রিজারে মাছ, তারপরে হচ্ছে বনলেস চিকেন চাপ, তারপরে লেগ যে কাটিয়ে নিয়ে এসেছি সেটা এভাবে রেখে দিয়েছি। তো আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব, আর আমি প্রত্যেকটা ড্রয়ারে লেবেল লাগিয়ে রেখে দেব, তো আমার মনে থাকবে যে কোন ড্রয়ারে কী আছে, কারণ এভাবে রাখলে আমার কাছে অনেক ইজি মনে হয়। তো আমি ভিডিওটা শেষ করেই লেবেলটা লাগাবো আর কি। তো এই আর এই যে আস্ত মাছ যেগুলো থাকে সেগুলো এক ড্রয়ারে থাকে, তারপরে বনলেস চিকেন এক ড্রয়ারে, আর চাপগুলো রেখেছি এক ড্রয়ারে, এরকম করে রেখেছি আমি। তো আজকের ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট দিতে ভুলবেন না।